ভারী বৃষ্টিতে নদ নদীর পানি বাড়ছে সুনামগঞ্জ এবং কুড়িগ্রামে। এতে ফের বন্যার শঙ্কা দেখা দিয়েছে। কুড়িগ্রামে যেসব এলাকা থেকে পানি নেমে গিয়েছিল সেখানে ফের দুর্ভোগে মানুষ। এদিকে আগামী ৩ থেকে ৪ দিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। গেল কয়েকদিন ধরে কিছুটা উন্নতির পর আবারও অবনতির দিকে বন্যা পরিস্থিতি। গতকাল রাত থেকে বাড়তে শুরু করে কুড়িগ্রামের তিস্তা, দুধকুমার ও ব্রহ্মপুত্রের পানি। বুধবার মাত্র ৮ ঘন্টায় তলিয়ে যায় ৯টি উপজেলার নিম্নাঞ্চল। স্থানীয়রা বলছেন, কয়েকদিন আগে যেসব এলাকা থেকে পানি সরে যায় ফের ডুবেছে সেগুলো। লালমনিরহাটের হাতিবান্ধা পয়েন্টে বুধবার বিকেলে তিস্তার পানি ১৭ সেন্টিমিটার বাড়ে। নদী প্রবাহিত হয় বিপদসীমার ৫ সেন্টিমিটার নিচে। প্রায় একই চিত্র সুনামগঞ্জেও। দোয়ারাবাজার উপজেলার সীমান্তবর্তী বাংলা বাজার, ভোগলা সহ বেশ কিছু এলাকায় প্রবেশ করেছে ঢলের পানি। এতে উৎকণ্ঠা বেড়েছে মানুষের। আবহাওয়া কর্মকর্তারা আভাস দিয়েছেন, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে আগামী কয়েকদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আরও বাড়তে পারে নদীর পানি। দেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত পরিমাণ বেড়ে গেছে এবং আমরা বলছি যে বিশেষ করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা আমরা বলেছি এবং বৃষ্টিপাত কিন্তু ওইরকম পরিমাণ বৃষ্টি রেকর্ড হচ্ছে। এটা ধরেন যে আরও হয়তো ৩-৪ দিন কম বেশি এরকম কন্টিনিউ করবে। গেল সপ্তাহে ভয়াবহ বন্যায় সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, কুড়িগ্রাম সহ অন্তত ১৪টি জেলায় পানিবন্দী হন কয়েক লাখ মানুষ। ফারিয়া রহমান, নিউজ ডেস্ক, দেশ টিভি।